ওয়েলকাম টু মাই অ্যানাদার ভিডিও। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভেগা 3-in-1 হেয়ার স্টাইলার নিয়ে। অ্যাট ফার্স্ট আমি ক্রিম্পারটা ইউজ করব। ইট ইজ নেদার গুড নর ব্যাড। আমার এটা ঘরে বসে কাজ চালানোর মতো লেগেছে। Then I will try the curler one. Seriously guys, I had a very bad experience. At last I will try the straightener. Straightenerটা বেশ ভালো ছিল। In my personal opinion, তোমরা 3-in-1 হেয়ার স্টাইলার না কিনে আলাদা আলাদা স্ট্রেটনার, কার্লার আর ক্রিম্পার নিতে পারো। আমি তাও তোমাদের এই হেয়ার স্টাইলারটার স্ক্রিনশট দিয়ে দিলাম। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।